আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে, সামনে যেহেতু শীত চলে এসেছে, আপনারা জানেন আমাদের খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট সেটা হচ্ছে ইলেকট্রিক কেটলি। তো এই জন্য আজকে কিন্তু এই প্রোডাক্টগুলো রিভিউ করব। অবশ্যই ভিডিওর আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে আমি যদি প্রোডাক্টগুলো একটু কাছ থেকে দেখাই দিই, যে প্রত্যেকটা ব্র্যান্ড মোটামুটি বাংলাদেশে যত নামি দামি ব্র্যান্ডগুলো রয়েছে সবগুলো ব্র্যান্ড কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি। তো এর মধ্যে কিন্তু বাজাজ খুবই নামি দামি এবং খুবই পপুলার একটি ব্র্যান্ড, বাজাজ কোম্পানির কেটলি। এবং রয়েছে কিন্তু একটি দারুণ একটি প্রোডাক্ট মারাডো কোম্পানির, এবং এটা কিন্তু 2 in 1 প্রোডাক্ট। আমি এটা ডিটেলসটা বলবো, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট আমি বলবো। এবং দেখেন এই জায়গায় কিন্তু রয়ে গেছে কিন্তু প্রেস্টিজের আমরা কিন্তু রয়েছে দুটা মডেল নিয়ে এসেছি। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু আপনারা জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তা আমরা প্রোডাক্টগুলো যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে এই প্রোডাক্টগুলোতে আপনারা কি কি কাজ করতে পারবেন। তো সামনে যেহেতু শীত আসতেছে, আপনারা জানেন যে আমাদের কিন্তু গ্যাসের খুব সমস্যা হয়। তো এটাতে কিন্তু আপনারা অনেকগুলো কাজও করতে পারবেন, যেমন ধরেন আপনারা ডিম সিদ্ধ করতে পারবেন, যেমন ধরেন আপনারা স্যুপ রান্না করতে পারবেন, যেমন ধরেন আপনারা পানি গরম করতে পারবেন, যেমন ধরেন আপনারা দুধ গরম করতে পারবেন, চা করতে পারবেন। তো এটার মধ্যে মোটামুটি সব ধরনের আইটেমই আপনারা করতে পারবেন। তো আমাদের আপনারা জানেন যে যেহেতু শীত সামনে চলে এসেছে, শীতের কারণে কিন্তু আমরা দেখা যায় যে মুরব্বীরা কিন্তু অজু টজু করতেও খুব সমস্যা হয়। এরপরে ধরেন পানি গরম বারবার করা লাগে, গ্যাসেরও সমস্যা, গ্যাস দেখা যায় গ্যাস সবসময় থাকে না, আমরা পানি গরম করতে পারি না। তো পানি গরম করার জন্য কিন্তু ইনস্ট্যান্ট এই কেটলিগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়। তো এবার আমি যদি প্রত্যেকটা কোয়ালিটির একটু দেখাই, প্রথমে কিন্তু বাজাজের ব্র্যান্ডটা সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেব। বাজাজ কিন্তু ইন্ডিয়ান একটি ব্র্যান্ড, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট করে থাকে। আপনারা দেখেন কতটা সুন্দর, কত সুন্দর হেভি কোয়ালিটি, কত সুন্দর ডিজাইন করেছে। এবং ভিতর থেকে যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু ভিতরে কিন্তু 100% অ্যাসেসের, দেখতেই পাচ্ছেন উপরেও অ্যাসেস করা রয়েছে এবং বাইরে কিন্তু ফাইবার, তার মানে কিন্তু গরমটা হাতে লাগবে না। এবং এই জায়গায় কেবল রয়েছে, কেবলের মাধ্যমে কিন্তু আপনারা এটাকে অন অফ করে চালাতে পারবেন। আমি যদি একটু বক্স থেকে দেখাই দিই, আপনারা দেখেন এটা কিন্তু 2.5 লিটার ক্যাপাসিটি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি প্রথমেই বলেছি বাজাজের, এবং এগুলো কিন্তু 100% স্টেনলেস স্টিল দিয়ে কিন্তু তৈরি, তো জংমরিচের কিন্তু ভয় নেই। এবার যদি বলি প্রাইস, তো আমরা আগে হচ্ছে পুরো ভিডিওটা আপনারা দেখেন, আমি এবার প্রাইস একে একে করে বলে দিব। এবার হচ্ছে বাজাজের সবচেয়ে বড় সাইজটা, এবং এই জায়গায় যতগুলো কেটলি রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় সাইজ কিন্তু এটা হচ্ছে 2.8 লিটার। জি, এটা কিন্তু 2.8 লিটার। এবার যদি আমরা একটু বক্স থেকে দেখাই দিই, কিন্তু দুটা কালার রয়েছে, যার যে কালারটি প্রয়োজন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু কালারটি বললে আমরা দিয়ে দিই। এবার যদি আমি ওয়াটটা বলে দিই, এটা কিন্তু প্রায় 1500 ওয়াট। এবার যদি আমি প্রোডাক্টটা একটু কাছ থেকে দেখাই, এটার কোয়ালিটিটা কতটা হেভি কোয়ালিটি, দারুণ। এটা কিন্তু ডাবল লেয়ারের, অনেক মোটা শীট দিয়ে তৈরি করা। এটা কিন্তু ভিতরে একটা পার্ট, বাইরে কিন্তু আরেকটা পার্ট। ভিতরে কিন্তু 100% এসএসএর থাকবে। এইভাবে কিন্তু লক করে আপনারা এটা ইউজ করতে পারেন। এবার যদি দেখাই, এই যে প্রেস্টিজ কোম্পানির এই প্রোডাক্টটি, এটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটি এবং 100% এসএসএর দিয়ে তৈরি। আমি যদি ভিতর থেকে একটু কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে এটা ভিতরে একটি পার্ট থাকবে, বাইরে আরেকটি পার্ট থাকবে, খুবই কোয়ালিটিফুল 100% এসএসএর। এবার এই প্রোডাক্টটি আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু প্রেস্টিজ কোম্পানি, খুবই বাজারে প্রচলিত একটি প্রোডাক্ট, খুবই দেখবেন সবার কাছেই দেখবেন মোটামুটি এই প্রোডাক্টটি পাওয়া যায়। এটা আপনার 100% এসএসএর সিঙ্গেল লেয়ারের, এবং এটাও কিন্তু অটো সিস্টেম রয়েছে। এটা কিন্তু প্রেস্টিজ কোম্পানির পাবেন আপনারা। এবার বলে দিচ্ছি কিন্তু প্রাইস, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স মানে বরাবরের মতো ধামাকা প্রাইসে কিন্তু প্রোডাক্ট পাবেন। এবার যদি আমি প্রাইস গুলো বলে দিই আলাদা আলাদা করে, এটা কিন্তু বাজাজ কোম্পানির 2.8 লিটার। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে, বাজারে কিন্তু রয়েছে প্রায় 2500 থেকে 2000 টাকা বিক্রি হয়। আজকে কিন্তু এই প্রাইস না, মাত্র 1450 টাকা হলে কিন্তু 2.5 লিটারে এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে যদি বলে দিই 2.8 লিটারের প্রাইসটা, এটার প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। জি ভাই, 1550 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। এবার বলে দিচ্ছি এই প্রেস্টিজ কোম্পানির এই কেটলিটার প্রাইস, এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। এরপরে বলে দিচ্ছি এই প্রোডাক্টটির প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
তো এবার বলে দিচ্ছি এই প্রোডাক্টটা সম্বন্ধে। আমি কিন্তু এর আগে এই প্রোডাক্টটা সম্বন্ধে আপনাদেরকে ডিটেলসে বলিনি। এবার যদি আমি বক্স থেকে আপনাদেরকে একটু দেখাই দিই কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, দেখেন ওয়াও প্রোডাক্ট। এটা কিন্তু মারাডো কোম্পানির এবং আপনারা কিন্তু 1000 ওয়াটের পেয়ে যাচ্ছেন 2 লিটার। এটা মূলত কি আমি একটু যদি কাস্টমারদেরকে বলি, এটা কিন্তু 2 in 1 একটি প্রোডাক্ট, 2 in 1। তার মানে হচ্ছে দুইটা কাজ কিন্তু আপনারা একটাতেই করতে পারবেন। যেমন অনেকে বলেন যে পানি তো গরম করলাম কিন্তু পানি তো ঠান্ডা হয়ে যায়, আবার গরম করা লাগে বারবার। তো তাদের এই সুবিধার্থে এই প্রোডাক্টটি, এটা কিন্তু ফ্লাক্স এবং প্লাস ইলেকট্রিক কেটলি, মানে দুটো আইটেম আপনি একটার মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে ফ্লাক্সের কাজও করতে পারবেন এবং ইলেকট্রিক কেটলির কাজও করতে পারবেন। তার মানে পানি গরম করে এটার মধ্যে প্রায় 10 থেকে 12 ঘন্টা কিন্তু পানি গরম রাখবে। একটু ভিতর থেকে আপনাদের কোয়ালিটিটা একটু দেখাই দিই, দেখেন কতটা হেভি কোয়ালিটির, এবং দুই সাইডে কিন্তু রাবার ইউজ করা হয়েছে, যার মাধ্যমে কিন্তু পানিগুলো অনেকক্ষণ গরম থাকবে। এই জায়গা থেকে প্রেস করে কিন্তু পানি আপনি ঢালতে পারবেন। তো এই প্রোডাক্টটি প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করবেন। আমাদের প্রোডাক্টগুলো যদি নিতে চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, এবং ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট প্রোভাইড করে থাকি। তো সেক্ষেত্রে আমাদেরকে জাস্ট ডেলিভারি চার্জটা বুকিং করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকি। তো যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।